আমাদের গ্রামের যে একটা ফিল মানে গ্রামের মতোই লাগতেছে, চারপাশে গাছ গাছালি, সেখানে গাড়ি একটা শো করছে, ওল্ড মডেলের গাড়ি। এটা হচ্ছে যে এখানকার যে একটা পার্ক, আইও অক্টোপাস না, BBIP, वाह। ये है माछ, डॉल्फिन माछ। इसको এই যে একটা বিন, যেটা দিয়ে বাঁশি সরি সাপ ধরে, সাপের যে বিন, ওই বিনটা এখানে তুলে ধরা হয়েছে। गिलास नीचे कर ले, तुम्हारा वीडियो आता ही नहीं है। सामने से ले रहा हूँ बस, पीछे बारिश तो नहीं हो रहा, बारिश हो रहा है ना, भीग जाएगा। नहीं हो रहा। এগুলো হচ্ছে কফি শপ, এখানে অনেক কাতারি আসে, আসিয়ে কফি খায়। যেমন এরা যাইতেছে, এই যে এরা যাইতেছে অলরেডি কফি খাওয়ার জন্য। शॉपिंग कर देंगे भाई, हम गरीब है भाई, आपका साथ आएंगे तो आपको खरीद करना पड़ेगा, तो फिर आ जाएंगे। और एक जगह में लेके जाता हूँ। আপনাদেরকে এখন দেখাতেছি, এটা হচ্ছে যে ব্র্যান্ডম মল। হ্যাঁ उसमें आया था। এটা হচ্ছে ব্র্যান্ডম মল, কাতারে যে লুসেলের মধ্যে যে মলটা, এটা অনেক বিশাল বিশাল আকৃতির। এটা আসলে কি বলবো, এটা অনেক বিশাল। এটার ভিতরে অনেক সেলিব্রিটি আসে, বড় বড় সেলিব্রিটি, এবং কি অনেক একটা সেলিব্রিটির অলরেডি দোকানও আছে এখানে, যে কিনা তুর্কির। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে পুরো দেখানোর জন্যই। এগুলো সবগুলো গেট। এটা হচ্ছে গেট নাম্বার 1, এটা মূলত মেন এন্ট্রান্স। আসলে বাইরের যে জায়গাটা, স্পেসটা আরো বড় করলে ঠিক ছিল। রাস্তা হেভি জিবি হয়ে গেছে একটু, কারণ মানুষ রাস্তা পার্কিং হিসেবে আন্ডারগ্রাউন্ডে, আমাদের দেশে যেমনটা বাইরে পার্কিং থাকে। এগুলো হচ্ছে লুইসেল বলিভার টাওয়ার, যা এখান থেকেও দেখা যায়। বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে গ্লাসটা একটু আন্ধার হইতেছে। এ হচ্ছে লুইসেল আল মাহা আইসল্যান্ডের পরিস্থিতি। কেউ নাই, কুত্তাও নাই, বিলাইও নাই, উন্দুরও নাই। এই যে রোলস রয়েলস, আহা গাড়ি, আহা আহা গাড়ি রে, অস্থির। এটা হয়তো আমরা ছোটবেলায় এই জিনিসটা দিয়ে একটা গেম খেলতাম, ওই গেমটাকে এখানে তুলে ধরা হয়েছে। এই যে দেখতেছেন অলরেডি,
যেমন ওই যে আমরা সামা বলতাম আমাদের বাসায়, তো ওই সামা দিয়ে আমরা এরকম একটা বড় করতাম, এরপরে বল দিয়ে রে ওইটারে মারতাম। আসলে এখানে পানি অস্থির অস্থির লোক। আমি একটু জোরে চালানোর চেষ্টা করতেছি যাতে করে আপনাদেরকে বৃষ্টির পানিগুলো দেখানোর জন্য। এই যে দেখছেন বৃষ্টির পানি অস্থির। যাই হোক, আশা করছি আপনারা এনজয় করবেন এই মুহূর্তের যে ওয়েদার এবং কি বৃষ্টি। এটা হচ্ছে মুন টাওয়ার। স্লো গেম। আমি আরও একবার এখানে আসছিলাম এবং কি একটা ভিডিও দিছিলাম, এটা যখন উদ্বোধন করা হয়েছিল, যখন গেট ওপেন করছিল পাবলিকের জন্য, এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে আমি চেষ্টা করব যে পুরো ভিডিওটি শেয়ার করার। দেখ আমরা এই মুহূর্তে আসছি, আসলে দিনে আসলে হয়তো আর একটু মজা হইতো, বাট রাত্রে এই আসছি। তো রাত্রে আসাতে হয়তো তেমন একটা ভালো লাগবে না, চেষ্টা করব ভালো করার জন্য। যদি ভালো লাগে তো ভালোই, আর না হলে কিছু করার নাই ভাই। দেখবেন আপনাদের এমবি খরচ করে, খালি গালি না দিলে হইব ভাই। এই জায়গাটা আমি একবার করছি ভিডিও, এখন আর না করি। হ্যালো গাইস, সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আসলে আছি লুইসেল, যে আলমাহা আইসল্যান্ড। তো এখানে আসছি, কোনো কি নাই, আমরাই আছি। আসলে ঘুরতে যে মজা লাগার কথা ছিল ওটাই লাগতেছে না, বোরিং লাগতেছিল। ভাবলাম যে একটু ঘুরি, তো ঘুরার পর এখন ঘুরতে আসি, দেখি যে কেউ নাই। যাই হোক, তো আসছি, কিছু ফটো মটো নিলাম, প্লাস ভাবলাম যে একটা ভিডিও ছাইড়া দিই। আসলে বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি, বৃষ্টি আসলে হয়তো বা গাড়িতে বসে এটা উপভোগ করবো। তো যাই হোক, এই হচ্ছে লুইসেলের পরিস্থিতি। একদম আমার ভাই ব্রাদার আছে কিছু, তো ওরাও আছে সাথে, ওদের সাথেই ঘুরতেছি। नहीं ऐसे फील क्या हो रहा है कि बड़ा कोई जहाज खड़ा है ना? क्रूज है ये। एम्बुलेंस सर्विस इधर भी है, झाड़ का वजह से अच्छा नहीं आ रहा है। एक होटल नहीं छोड़ना चाहिए, सब में आगे रहना चाहिए। हाँ, गलती कर रहा हूँ ना लाइफ में। अभी तुम यूट्यूबर नहीं हुआ है। मैं तो अभी 300 कितना हुआ, आज 13 है। তারপরে ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার ভিডিও দেখতেছেন। আসলে আমি এখনো নতুন ইউটিউবার, তো এভাবে সাপোর্ট করলে আমি হয়তো বা কোনো এক সময় মিলিয়নার হয়ে যাব, টেনশনে কিছু নাই। দোয়া করেন সবাই। আমি আসলে 1000 दे दे, हाँ फिर तुम्हारा 500 कर देता हूँ। 500 हो जाएगा इंशाल्लाह, ये 1-2 हफ्ता में। ये 1000 के ऊपर जाएगा व्यूअर्स। हाँ भाई, जाएगा कि नहीं? 1 मिलियन जाएगा। বৃষ্টি আইসা গেছে, আমাদেরকে এখন গাড়িতে ঢুকতে হবে। আহা বৃষ্টি অস্থির অস্থির।